हेलो व्यूअर्स मोहिन विडी स्टूडियो पक्ष के सकल के जाना शुभेच्छा और अभिनंदन। अलरेडी जरा चैनल सब्सक्राइब कर शुभेच्छा अभिनंदन और जरा एखो हमारे चैनल सब्सक्राइब करनी एखी हमारे चैनल सब्सक्राइब कर और पशे थका बेल आइकन एख क्लिक कर। हेलो व्यूअर्स आपनादेर जन्य स्पेशल सरप्राइज आमी आज के देखाबो किभाबे आपनारा विभिन्न धरनेर सफ्टवेयर फ्रीते डाउनलोड करते पारेन एबं आपनाके कम्पानिके टाका दिते होबे ना एबं कोनो प्रकार झामेला करते होबे ना। सो जारा आमार ग्राफिक्स डिजाइन कोर्सटी फलो करछेन, जारा आमार ग्राफिक्स डिजाइन टिउटोरियालगुलो देखछेन एबं जारा शेखार आग्रह निये बसे आछेन तादेर जन्य आमार ई टिউটোরিয়াল। आमी आज के देखाबो किभाबे आपनारा फ्रीते विभिन्न धरनेर सफ्टवेयर डाउनलोड करते पारेन, अपना कोनो भावे टाका दीते होबे ना एवं एक्टी वेबसाइट थेके अनेकगुला सफ्टवेयर अपना डाउनलोड करते पारबेन। सो आमि देखाच्छि आज के किभाबे ग्राफिक्स डिजाइन सफ्टवेयरगुला अपना डाउनलोड करते पारेन आमादेर एक्टी वेबसाइट थेके। सो व्यूअर्स आमि कथा बाड़ाच्छि ना, आमि चले जाच्छि। व्यूअर्स आछेन एवं जारा आमार ग्राफिक्स डिजाइन टिউটোরিয়ালগুলা फलो करछेन आपनादेर जन्य एवं आपनादेर कथा भेबे आमि एई सफ्टवेयर किभाबे डाउनलोड करते हय सेई টিউটোরিয়ালটি বানাচ্ছি। आज के देखो क्यों सहज उपाय अपनारा एक्टिव वेबसाइट थे फ्रीते फ्रीते अनेकगुल्लो सफ्टवेयर डाउनलोड करते हैं। सो व्यूअर्स हमें चले जाऊजारे अपन कम्पिटारे विभिन्न धरण ब्राउजार थकते परे अपना जेको ब्राउजार दिए अपना ये ब्राउज करतेबेंट डाउनलोड करतेबेंट। सो व्यूअर्स हमार कम्पिटारे आज गूगल क्रोम, अपन कम्पिटार गूगल क्रोमो थकते अथवा मोजिला फायरफक्सो थकते। सो हमें चले जा गूगल क्रोम ओपेन करब। तो व्यूअर्स गूगल क्रोम ओपन करारे यम एक इंटरफेस चले आसें, तक अपना गूगल सर्च बारे अपनारा टाइप करबें गेट इन टू पी सी डट सी ओ एम गेट इन टू पी सी डट कम यार लिखे अपना इंटर प्रेस करबें। इंटर प्रेस करार एक वेबसाइट अपन का चले आसें। ये वेबसाइटी हे कम्पिटारे सकल धरण सफ्टवेयर ये पाव जाए जे जे लेटेस्ट सफ्टवेयरगुल प्रत्येक बचर हमारे सामने आसे प्रत्येक सफ्टवेयर ही ये वेबसाइटर मालिक ता ये डाउनलोड कर फ्रीते यूज करार्जन ओरकम भाव ये तैरी आपलोड कर देा है। सो आपनर जो इच्छे है अपनी एखान इच्छा मत सफ्टवेयर फ्रीते डाउनलोड करते लाइफ टाइम अपनारा यूज करतेबेंट कोनो धरनेर टाका पैसा दिए सफ्टवेयर किनते होबे ना। सो आपनारा प्रथमे देखते पाच्छेन एखाने सफ्टवेयर क्याटागरी आछे, तारपर एखाने अपारेटिंग सिस्टेम आछे, एखाने अटोकैड आछे, एखाने ग्राफिक्स डिजाइन आछे, एखाने माल्टीमीडिया, तारपर एखाने डेवलपमेंट, तारपर एखाने एंटीवायरस एडुकेशन টিউটোরিয়াল एबं एखाने डोनेटर व्यवस्था आछे जदि आपनारा तादेरके टाका दिते चान टाका दिते पारबेन। सो आमरा एखान थेके विभिन्न धरनेर टाइपेर विभिन्न क्याटागरिर सफ्टवेयर देखे एबं नीचे स्क्रोल करे करे আমরা বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করতে পারবো। সো ভিউয়ার্স আমি কথা বলছি না, আমি এখন চলে যাব গ্রাফিক্স ডিজাইনে। তো গ্রাফিক্স ডিজাইনে আমরা ক্লিক করব, গ্রাফিক্স ডিজাইন সফটওয়্যার আমাদের দরকার। ওয়েট, তো ভিউয়ার্স গ্রাফিক্স ডিজাইনে আমরা যখন ক্লিক করলাম তখন আমাদের নিচে ইন্টারফেসটা এইভাবে চলে আসলো। তো এখানে দেখা গেছে অনেক ধরনের অসংখ্য পেজ আছে, এই পেজে ক্লিক করে করে আপনারা বিভিন্ন ধরনের সফটওয়্যার এখান থেকে ডাউনলোড করতে পারেন। তো আমরা মূলত একটি শর্টকাট ওয়েতে আমাদের সফটওয়্যারটা খুঁজে বের করব। তো আমরা মূলত গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করছি এখন এলিস্ট্রেটর সিসি দিয়ে। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একটি সার্চ ওয়েবসাইট বাটন আছে এখানে। সো এই বাটনে আমরা সহজে এলিস্ট্রেটর সিসি লিখে দেব, এলিস্ট্রেটর সিসি লেখার পর আমরা এখানে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা দেখতে পারবেন এই ধরনের অসংখ্য নতুন নতুন সফটওয়্যার আপনাকে দিবে এবং ফ্রি তে ডাউনলোড করার লিংক তারা দিয়ে দিয়েছে এবং এটা কখন আপলোড করেছে এগুলো আপনাকে দেখাচ্ছে এবং এটা কতদিন আগে আপলোড করেছে এটা দেখাচ্ছে। সো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 2020 সালের যে লেটেস্ট সফটওয়্যারটি সেটা তারা এখানে অলরেডি ফ্রি তে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এটা ডাউনলোড করতে পারেন। সো ভিউয়ার্স আমরা এখন এই সফটওয়্যারটা আমরা ডাউনলোড করব, এই ধরনের একটা সিসি যে 2018 তে যে সফটওয়্যারটি এখানে এসেছে সেই সফটওয়্যারটি আমরা এখন ডাউনলোড করব। তো ভিউয়ার্স আমরা ক্লিক দিব এখন লিংকে।
তো ভিউয়ার্স লিংকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে ইন্টারফেস আসার পর আপনারা দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের বর্ণনা দেওয়া আছে তো আপনাদের বর্ণনাগুলো এত পড়ার দরকার নাই শুধুমাত্র আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে অ্যাডমিনিস্ট্রেটর সিসি টেকনিক্যাল সেটআপ ডিটেইলস হচ্ছে আপনার এই সফটওয়্যারটা সম্পর্কে তারা এখানে বিভিন্ন ধরনের বর্ণনা দিয়েছে এই সফটওয়্যারটা কতটুকু ওজন কত কোন কোন কম্পিউটারে এগুলো সাপোর্ট করতে পারে তো একটু নিচে চলে আসলেই দেখতে পারবেন যে সিস্টেম রিকোয়ারমেন্ট ফর অ্যাডমিনিস্ট্রেটর সিসি 2018 তো এখানে ভিউয়ার্স একটি কথা বলে রাখি এই সফটওয়্যারটি আপনার কম্পিউটারে সাপোর্ট করবে কিনা বা কোন কোন উইন্ডোজে সাপোর্ট করবে সেটি এখানে লেখা আছে তো আপনারা দেখতে পাচ্ছেন কত জিবি র্যাম হলে আপনি এই সফটওয়্যারটি চালাতে পারবেন সেটি লেখা আছে এবং আপনার হার্ড ডিস্কে সি ড্রাইভে কত জিবি খালি রাখতে হবে সেটাও এখানে লেখা আছে এবং আপনার প্রসেসরটা কীরকম থাকতে হবে এখানে লেখা আছে ইন্টেল পেন্টিয়াম 4 অর তারপরের ভার্সনগুলো আপনি এই সফটওয়্যারটি ইউজ করতে পারবেন সো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন আছে যে বাটনটা এখন সবুজ হয়ে গেছে সেই বাটনটি আপনি ক্লিক করলে দেখতে পারবেন ক্লিক না করলে মাউসের কার্সরটা এখানে নিলে আপনি দেখতে পারবেন এটা সাইজ দেখাচ্ছে যে 2.4 GB মানে হচ্ছে প্রায় 2.5 GB মতো এই সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড করতে হবে সো এখানে রেড মার্ক করে একটি লেখা আছে যে লেখাটি হচ্ছে এখানে বলা হয়েছে যে বিফোর ইনস্টলিং সফটওয়্যার ইউ মাস্ট ওয়াচ দিস ইনস্টলেশন গাইড ভিডিও আপনাকে এটা ডাউনলোড করার পর ইনস্টল করার পূর্বে এখানে একটি ভিডিও দেওয়া আছে ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে এবং এটার মধ্যে তারা দেখিয়ে দিয়েছে যে আপনি কিভাবে এই সফটওয়্যারটা কম্পিউটার ইনস্টল করবেন এবং ওদের মতো করে যদি আপনি ইনস্টল করেন তাহলেই আপনি এই সফটওয়্যারটি ফ্রিতে ব্যবহার করতে পারবেন যদি আপনি ফ্রিতে ব্যবহার করতে চান তাহলে আপনাকে প্রথমেই ওই ভিডিওটি আপনাকে দেখতে হবে সো ভিউয়ার্স এখানে লেখা আছে হাউ টু ইনস্টল দিস সফটওয়্যার এই সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করব সেটা দেখার জন্য আমরা এই লিংকে ক্লিক করব তো ভিউয়ার্স আমরা নতুন আরেকটি ইন্টারফেসে চলে আসলাম তো এখানে আপনারা দেখতে পারবেন একটি ভিডিও লিংক আপনারা পাবেন ভিডিও লিংকটি পাওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন ভিডিও দেখার জন্য সো ভিউয়ার্স বিষয়টি হচ্ছে আমার নেটওয়ার্ক একটু স্লো যার জন্য হচ্ছে ভিডিওটি প্লে হচ্ছে না সো আপনারা আপনাদের নেটওয়ার্ক দিয়ে দেখে নেবেন যে ভিডিওটি দেখবেন যে কিভাবে প্লে করা যায় প্লে করে আপনারা ভিডিওটি দেখে তারপর হচ্ছে আপনারা সেই ভিডিওটি দেখে আপনার অথবা আপনার ডাউনলোড ভিডিও গাইড এই ভিডিওটি আপনার ক্লিক দিলে আপনার কম্পিউটারে এটা ডাউনলোড হয়ে যাবে ডাউনলোড হওয়ার পর আপনারা ভিডিওটি দেখবেন তারপর এটা ইনস্টল করবেন সো চলে যাচ্ছি কিভাবে আপনি সফটওয়্যারটি ডাউনলোড করবেন সো আমরা তো ভিডিও দেখার পর্ব শেষ ধরেন এখন এটা আমরা কিভাবে ডাউনলোড করব তখন আমরা এখানে একটি ক্লিক দিব ডাউনলোড করার জন্য ডাউনলোড করার জন্য ক্লিক দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে ইন্টারফেস আসার পর আপনি একটু অপেক্ষা করবেন জাস্ট অপেক্ষা করার পর অটোমেটিকভাবে আরেকটি পেজ চলে আসবে আরেকটি পেজ চলে আসার পর আপনাকে কিছুই করতে হবে না জাস্ট আপনি একটু অপেক্ষা করবেন অপেক্ষা করার পর অটোমেটিক কম্পিউটার আপনার কাছে চাইবে যে আপনি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনি স্টার্ট বাটনে ক্লিক করুন ধরেন আমার এখানে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার এখানে আছে ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার থাকার কারণে হচ্ছে এটা আমাকে শো করছে এখানে যে আমি 2.31 GB হবে এই সফটওয়্যারটি প্রায় 2.5 GB তো 2.5 GB মতো সফটওয়্যারটি দেখাচ্ছে আমি কোথায় রাখবো কি করব এখানে যদি আমি স্টার্ট দিয়ে দিই সফটওয়্যারটি স্টার্ট হবে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে সো ডাউনলোড স্টার্ট হওয়ার পর ভিউয়ার্স এই যে দেখেন ডাউনলোড হচ্ছে তো এই সফটওয়্যারটি আমার আছে যার জন্য আমি এটা ডাউনলোড করব না এখন আমি এটাকে পজ দিয়ে দিলাম তো ভিউয়ার্স ডাউনলোড করার পর আপনারা এটার যে জিপ ফাইলটি থাকবে জিপ ফাইলটিকে আপনারা আনজিপ করে নেবেন আমি সাধারণত আপনাদেরকে দেখাচ্ছি ডাউনলোড করার পর আপনার এই ফাইলটি যেখানে থাকবে সেখানে আপনি যাবেন যাওয়ার পর আপনি এই ধরনের একটা ফাইল দেখতে পাবেন আমি ডাউনলোডে যাচ্ছি 1 মিনিট সাথে থাকুন ডাউনলোডে আসার পর আপনি এই ধরনের একটা আইকন দেখতে পাবেন ধরেন এইটা একটা আইকন এই ধরনের একটা আইকন দেখতে পাবেন তখন আপনি এটাকে ক্লিক দিবেন রাইট বাটন ক্লিক করে আপনি এক্সট্রাক্ট ফাইল হেয়ার দেবেন দেওয়ার পর এরকম হবে এরকম হওয়ার পর আপনি এই নামে একটি ফোল্ডার পাবেন এখানে এই ফোল্ডারটার ভিতরে আপনি যাবেন যাওয়ার পর দেখবেন যে আপনার এখানে সেটআপ বাটন থাকবে হচ্ছে সফটওয়্যার সেটআপ করার জন্য সো ভিউয়ার্স আপনারা এইভাবে সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন এবং ভিডিও দেখে আপনারা ইনস্টল করবেন আমি জাস্ট আপনাদেরকে
কোথায় সফটওয়্যারটা ফ্রিতে পাওয়া যায় সেই লিংক এবং ওয়েবসাইটটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আপনারা ভিডিও দেখে বাকি কাজটা করে নেবেন। আশা করি এই আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে, এবং যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং পাশে থাকুন।